গুড ইভিনিং সকলকে শুভ সন্ধ্যা। স্টুডেন্ট সকলকে গুড ইভিনিং, সকলকে শুভ সন্ধ্যা। ঝটপট একটু সেশনটাকে শেয়ার করে দাও, আজকের সেশনটাকে ঝটপট শেয়ার করে দাও। আজকে 7th পার্ট, আজকে আমাদের 7ম পর্ব। আজকে আমাদের কম্পিউটারের উপরে যে MCQ সেটার আজকে 7ম পর্ব। কম্পিউটারে যে MCQ নিয়ে আমরা গুরুত্বপূর্ণ MCQগুলো নিয়ে আমরা আলোচনা করছি, তার আজকে 7ম পর্ব। তো সকলে কিন্তু ক্লাসটাকে শেয়ার করে দাও। যথেষ্ট গুরুত্বপূর্ণ MCQ, কম্পিউটারের যথেষ্ট গুরুত্বপূর্ণ MCQ আমরা আলোচনা করব। সকলে একটু শেয়ার করে দাও, সকলে ভিডিওটিকে শেয়ার করে দাও, বিভিন্ন জায়গায় সকলে ভিডিওটিকে একটু শেয়ার করে দাও। সকলকে শুভ সন্ধ্যা, সকলকে গুড ইভিনিং, সকলে একটু ভিডিওটাকে শেয়ার করে দাও। সকলে একটু ভিডিওটাকে শেয়ার করে দাও। দেখো, আজকে তোমাদের জন্য যে কোটেশনটা আমি চুজ করেছি, ইউ ডু নট ফাইন্ড দ্য হ্যাপি লাইফ, ইউ মেক ইট। ওকে, বলছে সুখী জীবন বা আনন্দের জীবন খুঁজে বেরিয়ে লাভ নেই। তুমি তোমার জীবনকে আনন্দের তৈরি করো। তুমি একটা সুখী জীবন তোমায় নিজে তৈরি করো, তুমি খুঁজে কিন্তু বেড়ালে হবে না, তাই তো? হ্যাপিনেস কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায় না। হ্যাপিনেস নিজের মধ্যে নিজেকে কিন্তু আনতে হয়, নিজের মধ্যে কিন্তু হ্যাপিনেস খুঁজতে হয়, খুশি বা সুখ খুঁজতে হয়। তো জীবনটাকে যদি সুখী করতে হয় তাহলে নিজেকে করতে হবে। কেউ তোমাকে সুখ এনে দেবে না বা কোথাও তুমি সুখ খুঁজে পাবে না যদি সেটাকে তুমি নিজে তোমার এফার্টে, তোমার ইচ্ছায়, তোমার চাহিদায় তুমি যদি সেটাকে সুখী না করতে পারো, জীবনটা সুখী না করতে পারো। তো আশা করছি আমরা সকলেই একটা সুখী জীবনের অধিকারী হব, বা এখনও আমরা সুখী জীবনের অধিকারী, আমরা মনে এটাই করি। চলো, সকলে কিন্তু যারা এখনও Adda247 অ্যাপস যাদের কাছে নেই, Adda247 অ্যাপস যাদের কাছে নেই, তারা কিন্তু ঝটপট চলে যাও গুগল প্লে স্টোরে গিয়ে Adda247 লিখে সার্চ করো, অ্যাপসটা ডাউনলোড করে নাও, কন্টিনিউ করো উইথ ফেসবুক, ইমেল, মোবাইল আর গুগল, যে কোনো একটা দিয়ে কিন্তু তোমরা কন্টিনিউ করো, অর্থাৎ অ্যাক্সেস করতে পারো। তারপরে চলে এসো আমাদের দেখো Adda247 বেঙ্গলি যে চ্যানেল, যেটা তোমরা এখন এই মুহূর্তে দেখছো, সেটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে হবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে হবে, যেন সবার প্রথমে সবকটি ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে চলে আসে। ওকে, চলো নেক্সট দেখো, আমাদের জয়েন হয়ে যাও আমাদের অফিসিয়াল টেলিগ্রাম যে গ্রুপ আছে, অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ, তাতে জয়েন হয়ে যাও। টেলিগ্রামে গিয়ে লেখো Adda247 বেঙ্গলি এবং জয়েন হয়ে যাও টেলিগ্রাম গ্রুপে। ওকে, এই টেলিগ্রাম গ্রুপে কিন্তু প্রত্যেকটা ইনফরমেশান, পরীক্ষার বিষয়ে হোক, ক্লাসের বিষয় হোক, যে কোনো বিষয়ে কিন্তু প্রত্যেকটা ইনফরমেশান কিন্তু তোমরা আগে পাও এই টেলিগ্রাম গ্রুপে। চলো শুরু করি। আজকের প্রথম প্রশ্ন শুরু করি আমরা। Which of the following statements is not correct? Which of the following statements is not correct? Which of the following statements যে কটা এখানে স্টেটমেন্ট আছে তার মধ্যে কোনটা সঠিক নয়, কোনটা এর মধ্যে সঠিক নয়, কোন স্টেটমেন্টটা? এ, কম্পিউটার ইজ আ কেপেবল অফ প্রসেসিং অনলি ডিজিটাল সিগন্যাল। কম্পিউটার is capable of processing only digital signal. B,
computer is capable of analyzing both quantitative and quantitative and qualitative data, এটা কি করতে পারে, অ্যানালাইজ করতে পারে, কেপেবল। ওকে, কম্পিউটার কোয়ান্টিটেটিভ আর কোয়ালিটেটিভ ডেটাকে অ্যানালাইজ করতে সক্ষম। সি দেখো, অ্যাপ্রোপ্রিয়েট সফটওয়্যার ইজ রিকোয়ার্ড ফর প্রসেসিং দ্য ডেটা। ডেটাকে প্রসেস করতে কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট সফটওয়্যার দরকার, সঠিক সফটওয়্যার দরকার ডেটাকে প্রসেস করতে গেলে। থার্ড হচ্ছে কম্পিউটার ইজ কেপেবল অফ প্রসেসিং ডিজিটাল অ্যাজ ওয়েল অ্যাজ অ্যানালগ সিগন্যাল। এর মধ্যে কোনটি সঠিক নয়? সকলে উত্তর দাও, এর মধ্যে কোনটি সঠিক নয়? এই চারটে অপশনের মধ্যে কোনটি সঠিক নয়? দেখো, যারা যারা বলছো এ বা সি, যাই হোক, যেটা বলছো, দেখো, কম্পিউটার ডিজিটাল সিগন্যাল প্রসেস করে, তাই তো? কম্পিউটার কোয়ালিটেটিভ অ্যান্ড কোয়ান্টিটেটিভ ডেটা দুটোই কিন্তু অ্যানালাইজ করে, দুটোই অ্যানালাইজ করতে সক্ষম। ওকে, অ্যাপ্রোপ্রিয়েট সফটওয়্যার দরকার, নির্দিষ্ট সঠিক একটা সফটওয়্যার দরকার ডেটাকে প্রসেস করা, এটাও কারেক্ট। এখানে বলছে কম্পিউটার ইজ কেপেবল অফ প্রসেসিং ডিজিটাল অ্যাজ ওয়েল অ্যাজ অ্যানালগ সিগন্যাল। দেখো, যদি এখানে এইটা যদি সঠিক উত্তর হয়, অনলি ডিজিটাল সিগন্যাল, তাহলে কিন্তু এটা বেঠিক, যে ডিজিটাল অ্যাজ ওয়েল অ্যাজ অ্যানালগ সিগন্যাল। আর যদি এটা ঠিক হয় তাহলে এটা ভুল, তাই তো? তাহলে কোনটা ভুল? ভুল হচ্ছে এইটা, কম্পিউটার শুধুমাত্র ডিজিটাল সিগন্যালকে প্রসেস করে, ডিজিটাল সিগন্যালকে প্রসেস করতে কম্পিউটার সক্ষম, অ্যানালগ সিগন্যালকে নয়। নেক্সট দেখো, যারা যারা উত্তর দিয়েছিলে ডি, তারা সঠিক উত্তর দিয়েছো। যারা ডি উত্তর দিয়েছো তারা সঠিক উত্তর দিয়েছো। দ্বিতীয় প্রশ্ন দেখো, হুইচ অফ দ্য ফলোয়িং স্টেটমেন্টস ইজ কারেক্ট? Which of the following statements is correct? A. Virus improves the speed of processing information the computer. ভাইরাসের জন্য যে ইনফরমেশন প্রসেস করা, কম্পিউটার যে ইনফরমেশনগুলো প্রসেস করে, ভাইরাস নাকি তার স্পিডটাকে বাড়িয়ে দেয়। মানে ভাইরাসের কারণে আমরা ইনফরমেশন খুব দ্রুত প্রসেস করতে পারি, বা কম্পিউটার খুব দ্রুত ইনফরমেশন প্রসেস করতে পারে নাকি ভাইরাসের জন্য? এটা ঠিক কি ভুল? ওকে, সেকেন্ড দেখো, দ্য ইন্টারনেট ডাজ নট অ্যালাউ আ ভাইরাস টু স্প্রেড। ইন্টারনেট ভাইরাসকে ছড়াতে সাহায্য করে না, ভাইরাসকে ছড়াতে ইন্টারনেট কোনো সাহায্য করে না। সি দেখো, ভাইরাস ইজ আ পার্ট অফ সফটওয়্যার, ভাইরাস ইজ আ পার্ট অফ সফটওয়্যার, ভাইরাস সফটওয়্যারের একটা অংশ। ডি, ভাইরাস ইজ অ্যান অপারেটিং সিস্টেম, ভাইরাস হচ্ছে একটা অপারেটিং সিস্টেম। আনসার করো, ঝটপট আনসার করো, কোনটা এই স্টেটমেন্টের মধ্যে কোনটা সঠিক? ভাইরাস আমাদের কম্পিউটারের ইনফরমেশন প্রসেস করতে কম্পিউটারের স্পিড বাড়িয়ে দেয়, ভাইরাস ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে পড়ে না, ভাইরাস কোনো সফটওয়্যারের অংশ নয়, ভাইরাস সফটওয়্যারের একটি অংশ, আর ভাইরাস একটা অপারেটিং সিস্টেম। দেখো, যারা যারা উত্তর দিচ্ছ, দেখো, ভাইরাস অপারেটিং সিস্টেম নয়, এটা আমরা সকলেই জানি। ভাইরাস কোনো অপারেটিং সিস্টেম নয়, তাই তো? ভাইরাস কম্পিউটারের স্পিড, প্রসেসিং স্পিডকে কি বাড়িয়ে দেয়? একদমই নয়, হ্যাম্পার করে, অনেক ক্ষেত্রে কমিয়ে দেয়, তাই তো? তাহলে এটাও ঠিক নয়।
ইন্টারনেটের দ্বারা ভাইরাস ছড়ায় না, এটা তো সব থেকে ভুল কথা। ইন্টারনেটের মাধ্যমে আমরা জানি বিভিন্ন ওয়েবসাইটের মাধ্যমে ভাইরাস কিন্তু খুব বেশি ছড়ায়, তাহলে এটাও কাটা। তাহলে সঠিক কি, ভাইরাস সফটওয়্যারের একটা অংশ, তাই তো? ভাইরাস এক ধরনের সফটওয়্যার, উই ক্যান সে অলসো। ওকে, চলো, যারা যারা উত্তর দিয়েছিলে সি, তারা সকলেই সঠিক উত্তর দিয়েছিলে। চলো এবার 3 নম্বর প্রশ্নে চলে যাই। 3 নম্বর প্রশ্নে আমরা চলে যাব। 3 নাম্বার কোয়েশ্চেন নাম্বার 3, হুইচ অফ দ্য ফলোয়িং ইজ নট দ্য ক্যারেক্টারিস্টিক অফ কম্পিউটার? এর মধ্যে কোনটা কম্পিউটারের বৈশিষ্ট্য নয়? এর মধ্যে কোনটা কম্পিউটারের বৈশিষ্ট্য নয়? A. Computer is an electrical machine. Computer একটা electrical machine. Computer cannot think on its own. Computer নিজে নিজে কোনো কিছু চিন্তা করতে পারে না। কম্পিউটারের কোনো চিন্তা করার ক্ষমতা নেই, চিন্তা শক্তি নেই। C. Computer processes an information error free. Computer processes an information error free. D. Computer can hold data for any length of time. তিনটের মধ্যে কোনটা ঠিক? বলো, অনেকে বলছো সি, অনেকে ডি, তাই তো? দেখো, কম্পিউটার একটা ইলেকট্রিক্যাল মেশিন, এটা সঠিক। কম্পিউটার নিজে নিজে চিন্তা করতে পারে না, কম্পিউটারে চিন্তা শক্তি নেই, এটাও সঠিক। এই দুটোর মধ্যে কম্পিউটার প্রসেস কি করে? ইনফরমেশন এরর ফ্রি, অ্যাকিউরেট জিনিস প্রসেস করে, এরর ছাড়া। যদি এরর আছে তার মানে হার্ডওয়্যার প্রবলেম। ওকে, তাহলে এটা হচ্ছে সঠিক উত্তর। কম্পিউটার ক্যান হোল্ড ডেটা ফর এনি লেন্থ অফ টাইম, এটা হচ্ছে ঠিক নয়। ঠিক আছে, তাহলে এটাই হচ্ছে সঠিক উত্তর, যে এটা হচ্ছে কম্পিউটার ক্যারেক্টারিস্টিক নয়। কম্পিউটার ক্যান স্টোর ডেটা ফর এনি লেন্থ অফ টাইম বাট নট হোল্ড ডেটা ফর এনি লেন্থ অফ টাইম। ঠিক আছে, চলো, যারা যারা উত্তর দিয়েছিলে ডি, তারা সকলেই সঠিক উত্তর দিয়েছিলে। 4 নম্বর প্রশ্নে চলে যায় আজকের। 4 নম্বর প্রশ্ন, which of the following is the appropriate definition of a computer? ডেফিনেশন, কম্পিউটারের অ্যাপ্রোপ্রিয়েট ডেফিনেশন এর মধ্যে কোনটা? এ. কম্পিউটার ইজ আ মেশিন দ্যাট ক্যান প্রসেস ইনফরমেশন। কম্পিউটার একটা মেশিন, যন্ত্র, যেটা কি ইনফরমেশনকে, যে কোনো তথ্যকে প্রসেস করে বা করতে পারে। বি. কম্পিউটার ইজ অ্যান ইলেকট্রনিক ডিভাইস দ্যাট ক্যান স্টোর, রিট্রাইভ অ্যান্ড কুইকলি প্রসেস বোথ কোয়ান্টিটিভ অ্যান্ড কোয়ালিটেটিভ ডেটা অ্যাকিউরেটলি। কম্পিউটার হচ্ছে এমন একটা ডিভাইস যেটা কি করতে পারে, যেটা স্টোর করতে পারে, রিট্রাইভ করতে পারে, সময় হলে সেটাকে বার করতে পারে, আর কি করতে পারে, কুইকলি, খুব দ্রুততার সঙ্গে কোয়ান্টিটিভ আর কোয়ালিটিভ ডেটাকে অ্যাকিউরেটলি অর্থাৎ নির্ভুলভাবে প্রসেস করতে পারে। সি. কম্পিউটার ইজ অ্যান ইলেকট্রনিক ডিভাইস দ্যাট ক্যান স্টোর, রিট্রাইভ অ্যান্ড কুইকলি প্রসেস অনলি কোয়ান্টিটেটিভ ডেটা। 4. Computer is an electronic device that can store, retrieve and quickly process only qualitative data. দেখো, এটা হচ্ছে কম্পিউটার একটা মেশিন যেটা ইনফরমেশন প্রসেস করে, এটা ঠিক, কিন্তু এটা অ্যাপ্রোপ্রিয়েট না, পুরো সংজ্ঞাটা পুরো নয়, পরিপূর্ণতা পাচ্ছে না, তাই তো? এটা
একটা কাজ কিন্তু পুরো এটা কিন্তু পুরো কম্পিউটারের ডেফিনেশন হতে পারে না। আমরা ডিটা যদি দেখি, কম্পিউটার ইজ অ্যান ইলেকট্রনিক ডিভাইস যেটা কি করে, স্টোর করে, রিট্রাইভ করে, মানে ইনফরমেশন স্টোর করে রেখে দেয়, দরকার পড়লে সেটাকে বার করতে পারে, কুইকলি প্রসেস করতে পারে কি কোয়ালিটেটিভ ডেটা, এটাও নয়। কম্পিউটার ডিভাইস যেটা স্টোর করে, রিট্রাইভ করে, কুইকলি প্রসেস করে কোয়ান্টিটিভ ডেটা, এটাও নয়। কারণ কি, কম্পিউটার হচ্ছে এমন একটা ডিভাইস, ইলেকট্রনিক ডিভাইস যেটা তথ্যকে স্টোর করতে পারে, মানে সংগ্রহ করে রাখতে পারে, স্টোর করে রাখতে পারে, রিট্রাইভ করতে পারে, যখন দরকার সেটাকে বার করতে পারে, এবং কুইকলি প্রসেস করতে পারে কি, নট অনলি কোয়ান্টিটিভ বাট কোয়ালিটেটিভ ডেটা, নির্ভুলভাবে। ওকে, নট অনলি কোয়ান্টিটিভ বা কোয়ালিটেটিভ ডেটাও অ্যাকিউরেটলি। তাহলে বি ইজ দ্য কারেক্ট আনসার। ওকে, যারা বি বলেছো তারা সকলেই সঠিক উত্তর দিয়েছো। নেক্সট, question number 5. Question number 5. 1 stands for WAN, 1 stands for full form কি 1 এর? WAP area network, B wide area network, C wide area net, D wireless area network. বলো, 1 stands for WAP area network, wide area network, wide area net, wireless area network. বলো। ওকে, অনেক উত্তর দিচ্ছ, অনেক কিছু ভাবছো। দেখো, ওয়ান নাইদার ওয়্যারলেস এরিয়া নেটওয়ার্ক, নাকি ওয়াইড এরিয়া নেটওয়ার্ক, নাকি ওয়্যাপ এরিয়া নেটওয়ার্ক। এটা হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। ওকে, একটা আছে ল্যান, লোকাল এরিয়া নেটওয়ার্ক। সেরকম ওয়ান হচ্ছে ওয়াইড এরিয়া নেটওয়ার্ক। ওকে, কোয়েশ্চেন নাম্বার 6, 6 নম্বর প্রশ্ন দেখো। MICR stands for magnetic ink character reader, magnetic ink code reader, magnetic ink cases reader, আর none of the above. A magnetic ink character reader, B magnetic ink code reader, C magnetic ink cases reader, আর 4 হচ্ছে এর মধ্যে কোনোটিই নয়। ঝটপট উত্তর দাও। দেখো, MICR stands for neither magnetic ink cases reader nor magnetic ink code reader. এটা হচ্ছে magnetic ink character reader, magnetic ink character reader. ওকে,
MICR এর ফুল ফর্ম বা MICR স্ট্যান্ডস ফর। Question number 6 দেখো, question number 6, which printer is very commonly used for desktop publishing? ডেস্কটপ দ্বারা পাবলিশিং এর ক্ষেত্রে কোন প্রিন্টারটা খুবই ব্যবহৃত হয়, মানে খুব কমনলি ব্যবহৃত হয়, বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহৃত হয়? এ লেজার প্রিন্টার, বি ইঙ্কজেট প্রিন্টার, ডি ডেজিভিল প্রিন্টার, ডি ডট ম্যাট্রিক্স প্রিন্টার। কোনটা কমনলি ডেস্কটপ প্রিন্টিংয়ের পাবলিশিংয়ের ক্ষেত্রে ব্যবহার হয়? বলো। দেখো, এটা ডট ম্যাট্রিক্স, ডেজিভিল, ইনজেক্ট কোনোটাই নয়, এটা হচ্ছে লেজার প্রিন্টার। ওকে, ভেরি কমনলি ইউজড ফর ডেস্কটপ পাবলিশিং হচ্ছে লেজার প্রিন্টার। নেক্সট দেখো, কোয়েশ্চেন নাম্বার 7, which broadcasting system for TV is followed in India? কোন ব্রডকাস্টিং সিস্টেম, ঠিক আছে, টেলিভিশনের জন্য কোন ব্রডকাস্টিং সিস্টেম ইন্ডিয়াতে ফলো করা হয়? আমরা জানি চ্যানেল থেকে যে কোনো প্রোগ্রামকে ব্রডকাস্ট করা হয়, যেটা আমরা দেখতে পাই টিভিতে, তাই তো, সেটা কি হয়? ব্রডকাস্ট হয়, তাই তো। নাহলে আমরা কি করে দেখব? স্যাটেলাইট, থ্রু স্যাটেলাইট এটা কি হয়? ব্রডকাস্টিং হয়। এই ব্রডকাস্টিং, কোন ব্রডকাস্টিং সিস্টেম ইন্ডিয়া ব্যবহার করে টেলিভিশনের জন্য? বলো। NTSC, সিক্যাম, প্যাল, NTCS। বলো। বলো কোনটা ব্যবহার করি আমরা? বলো। দেখো, আমরা যেটা ব্যবহার করি সেটা হচ্ছে নাইদার NTCS নর প্যাল না NTSC,
আমরা ব্যবহার করি সি ক্যাম। ওকে, কী ব্যবহার করি? সি ক্যাম। এটার ফুল ফর্ম হচ্ছে সিকুয়েন্সিয়াল কালার মেমোরি। এই ব্রডকাস্টিং সিস্টেমটা শুধুমাত্র যে ভারত ব্যবহার করে এরকম না, অনেক বড় বড় কান্ট্রিও ব্যবহার করে। ইউএসএসআর, ইউনাইটেড স্টেট অফ রাশিয়া, ওকে, তারপর তোমার কি ফ্রান্স অ্যান্ড অনেক ইস্টার্ন কান্ট্রি যেমন পাকিস্তান, বাংলাদেশ, লাইক দ্যাট। ওকে, এরা কিন্তু এই সি ক্যাম অর্থাৎ সিকোয়েন্সিয়াল কালার মেমোরি এই ব্রডকাস্টিং সিস্টেম টিভির জন্য কিন্তু ব্যবহার করা হয় ইন্ডিয়া। Question number 8. HTML is basically used to design. HTML-টা কি ডিজাইন করার জন্য ব্যবহার করা হয়? ওয়েব পেজ, ওয়েবসাইট, গ্রাফিক, ট্যাবলেটস অ্যান্ড টেবলস অ্যান্ড ফ্রেমস। কোনটা ডিজাইন করার জন্য HTML ব্যবহার হয়? ওকে, HTML ফুল ফর্ম আমরা সবাই জানি, এর আগে আমরা করেছি ক্লাসে, তাই তো? হাইপার টেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, তাই তো? এটা দ্বারা কি ডিজাইন করা হয়? ওয়েব পেজ, ওয়েবসাইট, গ্রাফিক্স না টেবলস অ্যান্ড ফ্রেমস? তাড়াতাড়ি বলো। কি ডিজাইন করার জন্য আমরা HTML-টা ব্যবহার করে থাকি বেসিক্যালি? দেখো, এই যে হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, এটা না টেবিলস ফ্রেম, না গ্রাফিক্স, না ওয়েবসাইট, এটা ওয়েব পেজ আর তার যে কন্টেন্ট, ওয়েব পেজের যে কন্টেন্ট সেটা কি করে? এটা ডিজাইন করে। ওকে, অনেকে গুলিয়ে ফেলে, ওয়েবসাইট করে ফেলে, সেটা যেন না হয়। নেক্সট দেখো, question number 9. Which of the following statements is correct? কোন স্টেটমেন্টটা কারেক্ট? modem is a software, modem helps in stabilizing the voltage, modem is an operating system, modem converts analog signals to digital. কোনটা হচ্ছে কারেক্ট? মডেমের ক্ষেত্রে কোনটা হচ্ছে কারেক্ট? বলো।
দেখো, মডেম কোনো সফটওয়্যার নয়, মডেম ভোল্টেজ স্টেবিলাইজেশনও করে না, ইটস নট আ স্টেবিলাইজার। মডেম কোনো স্টেবিলাইজারও নয় যে ভোল্টেজ স্টেবিলাইজিং করে, না এটা সফটওয়্যার, না এটা অপারেটিং সিস্টেম। মডেম হচ্ছে কনভার্ট কি করে, অ্যানালগ সিগন্যাল ইনটু ডিজিটাল সিগন্যাল, ওকে, অ্যান্ড ভাইস ভার্সা। ভাইস ভার্সা মানে কি, দেখো মডেম কি করে, অ্যানালগকে ডিজিটালে কনভার্ট করে, আবার ডিজিটালটাকে অ্যানালগে কনভার্ট করে, ঠিক আছে। অ্যানালগ থেকে ডিজিটালে কনভার্ট করে পাঠায়, আবার যখন আসে ডিজিটাল থেকে অ্যানালগে ওটা কনভার্ট করে নেয়। এই কাজটা হচ্ছে কিন্তু মডেম করে থাকে। যে অ্যানালগ সিগন্যালটা মডেমের কাছে আসে, কম্পিউটার কিন্তু ডিজিটাল সিগন্যালই শুধু প্রসেস করে। তার জন্য কি করে, মডেমটা কি করে দেয়, অ্যানালগ সিগন্যালটাকে ডিজিটালে পরিণত করে কম্পিউটারকে দেয়, কম্পিউটার যেন ওটা বুঝতে পারে ওই ভাষাটা। তখন তারপরে আবার কি করে, ঘুরিয়ে পরবর্তীতে ডিজিটাল সিগন্যাল যখন আবার কম্পিউটার দেয়, সেটাকে আবার ও অ্যানালগে কি করে, ওটাকে কনভার্ট করে, ওকে। চলো নেক্সট question number 10. Use of an ordinary telephone as an internet appliance. সাধারণ একটা টেলিফোন ইন্টারনেট অ্যাপ্লায়েন্সের মতো ব্যবহার করলে তাকে কি বলা হয়? সাধারণ একটা টেলিফোন ইন্টারনেট সামগ্রীর মতো বা ইন্টারনেট অ্যাপ্লায়েন্সের হিসাবে ব্যবহার করলে সেটাকে কি বলা হয়? এ ভয়েস টেলিফোন, বি ভয়েস নেট, সি ভয়েস লাইন, ডি ভয়েস পোর্টাল। বলো। একটা অর্ডিনারি টেলিফোনকে ইন্টারনেট সামগ্রী হিসেবে ব্যবহার করলে, একটা সাধারণ টেলিফোনকে যদি ইন্টারনেটের অ্যাপ্লায়েন্স বা একটা ইন্টারনেট অ্যাপ্লায়েন্স হিসেবে যদি ব্যবহার করা হয়, তখন তাকে কি বলা হয়? ভয়েস টেলিফোন, ভয়েস নেট, ভয়েস লাইন, না ভয়েস পোর্টাল? এক্সকিউজ মি। আনসার দাও ফার্স্ট। দেখো, নাইদার ভয়েস টেলিফোন, না ভয়েস নেট, না ভয়েস পোর্টাল, এটাকে বলা হয় ভয়েস লাইন। কি বলা হয়? ভয়েস লাইন। এটার কেউ আনসার দেবে না, এটার আনসার কেউ দেবে না, এটার আনসার কিন্তু তোমরা কমেন্টে জানাবে, এটার আনসার কিন্তু তোমরা কমেন্টে জানাবে। ইন ওয়েব সার্চ, ফাইন্ডিং আ লার্জ নাম্বার অফ ডকুমেন্টস উইথ ভেরি লিটল রিলেভেন্ট ইনফরমেশন ইজ টার্ম। তুমি ধরে নাও ওয়েব সার্চ করছো, সার্চ ইঞ্জিনে গিয়ে কিছু সার্চ করছো, ওকে, এটার আনসার কিন্তু কেউ দেবে না এখন। তুমি ধরে নাও সার্চ ইঞ্জিনে গিয়ে কিছু সার্চ করছো, এবার যেখানে অনেক বড় কিছুর জন্য সার্চ করছো, ওই বড় ডকুমেন্টের জায়গায় একদম ছোট্ট কিছু ইনফরমেশন কিন্তু তুমি পাচ্ছ সেখানে, ঠিক আছে। তুমি একটা বড় কিছু ইনফরমেশন খুঁজছো, তার জায়গায় তোমাকে সার্চ ইঞ্জিন বা ওয়েব সার্চ একদম ছোট্ট কিছু ইনফরমেশন দিতে পারছে, সেটাকে কি বলা হয়? এ পুয়ার রিকল, বি ওয়েব ক্রল, সি পুয়ার প্রেসিশন রেট, ডি পুয়ার ওয়েব রেসপন্স। ঠিক আছে, তুমি একটা বড় কিছু, এটার উত্তর এখন দেবে না, তুমি একটা বড় কিছু কিন্তু চেষ্টা করছো খোঁজার ইনফরমেশন, সেই বড় ইনফরমেশনের মধ্যে থেকে দেখা যাচ্ছে যে তুমি সামান্য কিছু তোমাকে দেখাচ্ছে বা তুমি পাচ্ছ, সেটাকে কি বলে? পুয়ার রিকল, ওয়েব ক্রল, পুয়ার প্রেসিশন রেট, পুয়ার ওয়েব রেসপন্স। ঠিক আছে, আনসার দেবে সকলে, এটা কমেন্টে আমাকে জানাবে।
এনিওয়ে আজকে কিন্তু এই পর্যন্তই। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে শুভরাত্রি। আগামী দিন শনিবারে ক্লাস থাকবে না, সোমবারেও ক্লাস থাকবে না। ওকে, দেখো সকলেই কিন্তু আনসার করবে, আর যদি ক্লাসটা ভালো লেগে থাকে সকলেই কিন্তু লাইক করবে, কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট কিন্তু আমাদের কাছে কিন্তু অনেকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তো কমেন্ট করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আগামী ক্লাসগুলোতে আবার দেখা হবে আরও নানা রকম গুরুত্বপূর্ণ কম্পিউটারের প্রশ্ন উত্তর নিয়ে। ওকে, সকলকে শুভরাত্রি।